শারীরিক সম্পর্কটা অনেক বেশি ভালো, আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক, সেটা যাদের মধ্যে থাকে সেটাই হচ্ছে আসল সম্পর্ক। রক্ত সম্পর্ক আমি মানি না। আর যাকে গল্পটা পড়ি, পথের চিহ্ন গল্পটার নাম। পথের চিহ্ন, পথে থাকাই ভালো। অনেকদিন পর শান্তিনিকেতনে এলাম খোয়াইয়ের ধারে। বড় স্মৃতি বিজড়িত জায়গা। তুমি আমি শান্তিনিকেতনের খোয়াইয়ের ধারে এখনো মনে গাঁথা আছে। খোয়াইয়ের ফাঁক ধরে হাঁটতে হাঁটতে কোপাই নদীর কাছাকাছি চলে এলাম। দূর থেকে মনে হলো মেঠো পথ ধরে তুমি দাঁড়িয়ে আছো। সেই এলোমেলো চুল, কাঁধে ঝোলা। মনে হলো চেঁচিয়ে তোমাকে ডাকি, রঙ্গন, এই যে আমি, তুমি কি আমায় দেখতে পাচ্ছ না? তারপরেই মনে হলো আমার স্বপ্ন দেখা মনটা থেকে কিছুতেই মুক্তি পেলাম না। তাই জীবনের সব স্বপ্নই শুধু স্বপ্নই থেকে গেল, বাস্তবের মাটিতে আর ফুল হয়ে ফুটতে পারলো না। কোপায়ে ঢাল বেয়ে নেমে গেলাম নদীর ধারে। এখনো পা ডোবানো জলে হলুদ এখনো পা ডোবানো জল, মাঝে মাঝে পাথর ফেলা। কোপায়ের একদিকে সবুজ ধানের ক্ষেত, মাঝখানে হলুদ শস্যের ক্ষেত। ফাগুনের শেষ বসন্ত বাতাসের দোলে দোল খাচ্ছে। শস্যের ক্ষেত যেন বাতাসের ঢেউ এসে দোল দিয়ে যাচ্ছে। মনে পড়ে গেল কবির গান, যা এখানে দাঁড়িয়ে তুমি আর আমি দুজনে মিলে গাইতাম। শস্যে খেতে ফুল হয়ে সে জাগলো নীল দিগন্তে। শস্যে খেতে ফুল হয়ে সে জাগলো নীল দিগন্তে। স্মৃতিগুলো যেন বড় মূর্ত হয়ে উঠছে এই মায়াময় জায়গায় এসে। তোমার আজ আর মনে পড়ে না, একদিন তুমি এইখানে দাঁড়িয়ে দোল পূর্ণিমায় সন্ধেবেলা একটি মেয়ের মুখে আবির মাখিয়ে দিয়েছিলে। কপালে চুম্বন করে চাঁদের হাসির বাঁধ ভেঙেছিল। তারপর মেয়েটির কপালে চুম্বন করে বলেছিল, তুমি আমার প্রেম, তুমি আমার ভালোবাসা। তুমি ভুলে গেলে, তো একটু একটু করে নিজেকে ভালোবাসার বন্ধন থেকে সরিয়ে নিলে। নীল সাগরের দেশে প্রেমে পড়লে কোনো এক নীলনয়নার সুন্দরী। হারিয়ে গেল তোমার প্রথম ভালোবাসা, যা কোপাই নদীর ধারে বিস্মৃতির অন্ধকারে জাল বুনে যাচ্ছে। আজ মনে হচ্ছে সব মিথ্যে, প্রেম ভালোবাসা সব ক্ষণিকের। আমরা মিথ্যে প্রতিশ্রুতির ওপর দাঁড়িয়ে স্বপ্নের জাল বুনে যাই শুধু। আজ আকাশটা যেন বড় বেশি নীল। বসন্তের বাতাসে সর্ষের ফুল, সবুজ ধানের শাড়ি কি সুন্দর দোল খেয়ে যাচ্ছে, ঠিক যেন ঢেউয়ের মতো। সেদিকে তাকিয়ে মনে হলো জীবনে অনেক তো ঢেউ আসে, আবার গুঁড়িয়েও যায় ভেঙে। আমার জীবনের ঢেউ ভেঙে গেছে যখন, তখন তো পুরোপুরি ভেঙে যাক। আজ মনের ক্যানভাস থেকে ধরে রাখা স্মৃতির বেরঙা ছবিগুলোকে বিস্মৃতির অন্ধকারে পাঠিয়ে দিলাম। ভীষণ হালকা লাগছে মনটা। যে ভার বয়ে নিয়ে বেড়াচ্ছিলাম, এতকাল কষ্ট পাচ্ছিলাম, তা এখানে এক নিমেষে ছুঁড়ে ফেলে দিলাম। সন্ধে নেমে আসছে, ধীরে ধীরে গধূলির শেষ আলোর রেখাটা এখনো লেগে আছে আকাশের গায়ে। আমার স্বামী এসে বলল, এবার যেতে হবে তো। আমি ওর হাতটা সজোরে চেপে ধরে বললাম, দেখো আকাশটা আজ বড্ড বেশি নীল লাগছে না? সে উত্তর দিল ধীরে ধীরে, তোমার মনের ওপর একটা ধূসর আস্তরণ পড়েছিল, সেই আস্তরণটা আজ তুমি সরিয়ে দিতে পেরেছ, তাই তোমার চোখে আকাশটা নীল লাগছে। আকাশটা নীলই থাকে, বসন্তের আকাশ সবসময় নীল থাকে। বসন্তের আর শরতের আকাশ নীলই থাকে। ভীষণ হালকা লাগলো নিজেকে। আমি হেসে ওর হাতটা জড়িয়ে ধরলাম, গান ধরলাম, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো। পরের লাইনটা আমার স্বামী গাইলেন, বসন্তে সুরভে শিখা জাগলো, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো, লাগলো নীল দিগন্তে। কোপায়ে ঢাল বেয়ে উঠতে লাগলাম রাস্তার সামনে। আমাদের ছোট্ট মেয়েটা নাচতে নাচতে চলল। বিশ্বাস করো রঙ্গন, আজ যেন অনেক বেশি করে নিজেকে চিনলাম, বুঝলাম ভালোবাসার প্রকৃত মানেটা। মনের সব ব্যথা কষ্ট মুছে দিয়ে এক নতুন আলোর দিশা সামনে এলো। যা আমারই, তাকে আমি দেখতে পাইনি, যা আমার নয় শুধু তার কথাই ভেবে গেছি। সত্যি বড্ড বোকা আমি। নিজেই নিজের মনে হেসে ফেললাম।
নিজেই নিজের মনে হেসে ফেললাম। অনেক দিন পর এমন প্রাণ থেকে হাসলাম। ভাগ্যে এসেছিলাম ফেলে যাওয়া পথের ধারে, তাই তো চিহ্নগুলো সব মুছে দিতে পারলাম।